এখন বর্তমানে গ্লাস ডোর কোম্পানি এই জন্যই করছে আপনার আগে যে ফ্রিজের মধ্যে মরিচা ধরতো এখন ফ্রিজের মধ্যে কোনো মরিচা ধরবে না, ট্যাপ লাগবে না এবং ঘষা লাগবে না। ঠিক আছে, এই জন্য কোম্পানি আপনি গ্লাস ডোর করে দিচ্ছে। আর এটা আপনি গ্লাস ওই গ্লাস না যে ভেঙে যাবে, হ্যাঁ আপনি 30 থেকে 40 কেজি উপরে কিছু নিক্ষেপ করলে আপনার গ্লাসটা ক্ষতি হতে পারে, এছাড়া ক্ষতির সম্ভাবনা নাই। আর আরেকটা প্লাস পয়েন্ট হইতেছে কি আপনি এখানে এ পর্যন্ত মালামাল রাখতে পারতেছেন, যেহেতু কোম্পানি আপনার ওয়ালটন কোম্পানি এটা এই জায়গাটা প্ল্যান করছে, কোনো রকম কোনো কিছু দেওয়া হয় না এখানে। এটার মধ্যে কত কেজির মতো মাংস স্টোর করা যাবে? এখানে আপনি 35 থেকে 40 কেজি মাংস আপনি রাখতে পারবেন। মোটামুটি গভীরতা ভালো আছে এটার মধ্যে, আপনি 3 থেকে 4 জন ফ্যামিলি যারা আছে এটা ইউজ করে মজা করবেন। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক অ্যান্ড ওয়েলকাম টু দি রাসেল আরমান শো। সো গাইস, বরাবরের মতো আজকে আমরা ওয়ালটনের 12 CFT 220 লিটারের ফ্রিজ নিয়ে আজকে সংক্ষেপে রিভিউ দেওয়ার চেষ্টা করব। যাদের ফ্যামিলি অ্যাকচুয়ালি 3 থেকে 6 জনের এবং যাদের বাজেট 26,000 টাকা থেকে 27,000 টাকার মধ্যে, তো তাদের জন্য কিন্তু মোটামুটি আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আমাদের আজকের ভিডিওটি মেক করার জন্য বরাবরের মতো হেল্প করবে হচ্ছে এই শোরুমের বিক্রয় প্রতিনিধি বিপ্লব ভাই। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এটা 12 সিফটি ফ্রিজ, এটা মডেল হচ্ছে হলো আপনার 2B0GDEL। এটা আপনার গ্রস ভলিউম আছে 220 লিটার, নেট ভলিউম আছে 205 লিটার। হ্যাঁ, উপরের ডিপ অংশ, উপরেটা হচ্ছে ডিপ, উপরের ডিপ চেম্বার আর নিচে হচ্ছে আপনার নর্মাল চেম্বার। 134 গ্যাস ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। এটা জার্মানি টেকনোলজিতে তৈরি করা হয়েছে। আপনার এর লম্বাতে আপনার 64 ইঞ্চি আছে, আর পাশে আছে আপনার 21 ইঞ্চি, আর ভিতরে গভীরতা আছে আপনার 23 ইঞ্চি। 23 ইঞ্চি। আর ভিতরে আপনার ডিপের মধ্যে আপনার 3টা পার্ট করা হয়েছে, 1 2 3। এগুলো খোলাও যাবে না? এগুলো পার্ট টু পার্ট আপনি খুলে ইউজ করতে পারতেন, ইউজ করা যাবে। ওকে। আর আইসের জন্য আইস বক্স দেওয়া হয়েছে একটা, আর আইস আপনার ছাড়ানোর জন্য একটা চামিচ দেওয়া হয়েছে। আপনার এখানে আইস বক্স 2টা দেওয়া হয়েছে এখানে। আর আরেকটা প্লাস পয়েন্ট হইতেছে কি আপনি এখানে এ পর্যন্ত মালামাল রাখতে পারতেছেন, যেহেতু কোম্পানি আপনার ওয়ালটন কোম্পানি এটা এই জায়গাটা প্ল্যান করছে, কোনো রকম কোনো কিছু দেওয়া হয় না এখানে। এটার মধ্যে কত কেজির মতো মাংস স্টোর করা যাবে? এখানে আপনি 35 থেকে 40 কেজি মাংস আপনি রাখতে পারবেন। মোটামুটি গভীরতা ভালো আছে এটার মধ্যে, আপনি 3 থেকে 4 জন ফ্যামিলি যারা আছে এটা ইউজ করে মজা করবে। ফ্রিজটার নরমালটা অনেক বড়। হ্যাঁ, ভিতরে নরমালটা অনেক বড়। হ্যাঁ, এই নরমালের মধ্যে আপনার থাক দেওয়া হয়েছে আপনার 1 2 3 4টা, একটা ভেজিটেবল বক্স দেওয়া হয়েছে। এখানে আপনার সবজি, আপনার টমেটো, শসা, লেবু আপনি ইত্যাদি এখানে রাখতে পারতেছেন। বক্সটা অনেক বড় দিছে। হ্যাঁ, আপনার এখানে আপনি 2 লিটার পানি রাখতে পারতেছেন, আর এখানে আপনি আধা লিটার পানি কিংবা ওষুধ, মেডিসিন কিছু যাবতীয় কিছু রাখতে পারতেছেন। আর ডিম বক্স দেওয়া হয়েছে এখানে, 12টা ডিম আপনি এখানে রাখতে পারতেছেন। আর আপনি এই ফ্রিজটা লক করার জন্য তালা সিস্টেম দেওয়া আছে এখানে, চাবিও 2টা দিচ্ছে কোম্পানি এখানে। হ্যাঁ, আপনি চাবি এখানে 2টা আছে, একটা হারাই গেলে একটা আপনি পরবর্তীতে ইউজ করতে পারতেছেন। ভিতরে আপনার টেম্পারেচারের জন্য আপনার এখানে লাইট দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি মিটার আপনি কমানো বাড়ানোর জন্য একটা মিটার দেওয়া হয়েছে এখানে। ঠিক আছে, আপনি প্রথম অবস্থায় সাথে দিয়ে চালাবেন 3 থেকে 4 ঘন্টা, তারপরে আপনি 3-এ দিয়ে ফ্রিজ যতদিন থাকবে করে আপনি 3-এ দিয়ে চালাতে পারবেন নরমাল টেম্পারেচারের জন্য। তো নরমাল অংশটা মোটামুটি বেশ বড়। জি। সো যাদের ফ্যামিলি 3 থেকে 6 জন তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা মোটামুটি ভালো হেল্পফুল হবে। তো এই ফ্রিজটার আর কি কালার আছে আপনাদের এখানে? এটার মধ্যে আপনার 2টা কালার আছে, একটা কালার এই কালারটা খুব চয়েসফুল কালার। হ্যাঁ, এক্সক্লুসিভ একটা কালার। আরেকটা কালার 12 সিফটির মধ্যে আরেকটা কালার আছে, আপনি একটা কালার। হ্যাঁ, দুটোটা ইনোসেন্ট কালার দেখতে পারেন। সেম ফ্রিজই না, 2টা কালারে একটা কালার পাওয়া যাচ্ছে। আচ্ছা, সব এক, প্রাইস এক, সবকিছুই এক, কিন্তু আপনার কালারটা ভিন্ন। ওকে, এই 2টা কালার আপনাদের শোরুমে বর্তমানে अवेलेबल আছে। এটা কি গ্লাস ডোর না? ওটাও আপনার গ্লাস ডোর। এটা এখন বর্তমানে গ্লাস ডোর কোম্পানি এই জন্যই করছে, আপনার আগে যে ফ্রিজের মধ্যে মরিচা ধরতো এখন ফ্রিজের মধ্যে কোনো মরিচা ধরবে না, ট্যাপ লাগবে না এবং ঘষা লাগবে না। ঠিক আছে, এই জন্য কোম্পানি আপনি গ্লাস ডোর করে দিচ্ছে। আর এটা আপনি গ্লাস ওই গ্লাস না যে ভেঙে যাবে, হ্যাঁ আপনি 30 থেকে 40 কেজি উপরে কিছু নিক্ষেপ করলে আপনার গ্লাসটা ক্ষতি হতে পারে, এছাড়া সম্ভাবনা নাই। আর এটার মধ্যে ইউজ করা হয়েছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ইউজ করছে, আর অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাস কিট ইউজ করা হয়েছে। মানে এই গ্যাস কিটটা কি খোলা যায় না আপনাদের এটা? হ্যাঁ, এই গ্যাস কিটটা খোলা যায়, আপনি এটা খুলে আপনি ইউজ করতে পারবেন। আপনি এটা ধোয়ার সময় হ্যাঁ সম্পূর্ণ আপনার পার্ট টু পার্ট খুলে আপনি ধুতে পারবেন, ধুয়ে আবার যেমতে আছে আপনি এমতি লাগিয়ে দিতে পারবেন। এটা খুব সুবিধা দিছে কোম্পানি, পরিষ্কার রাখতে পারবেন আপনি। এটার মধ্যে ভিতরে জীবাণু টিবাণু, ভাইরাস ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো জমবে না, কোনো পোকা টোকা মাকড় হ্যাঁ এটার মধ্যে জমবে না। এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাস কিট ব্যবহার করা হয়েছে। জি।
এটার প্রাইস বর্তমান প্রাইস আছে আপনার ডিসকাউন্ট করে 26,240 টাকা। 26,240 টাকা হলে গাইস এই ফ্রিজটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটনের 12 সিএফটি 220 লিটারের একটি ফ্রিজ। জি। আর আমাদের ফ্রিজে ওয়ালটন ফ্রিজ আপনার 12 বছরের গ্যারান্টি। ফ্রিজের যে মেইন কম্প্রেসার, হ্যাঁ, ওই জিনিসটাই আপনার 12 বছরের গ্যারান্টি। যদি কোনো রকম খারাপ কিংবা গ্যাস চলে যায়, কোম্পানি আপনার নতুন চেঞ্জ করে আরেকটা লাগিয়ে দিবে। 4 বছর কোম্পানি স্পেয়ার পাস, 1 বছর আপনি রিপ্লেস পাইতেছেন। যদি বড় ধরনের কোনো প্রবলেম দেখা দেয়, 3টা প্রবলেম, কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার, এই 3টা জিনিস খারাপ হলে আমার ফ্রিজটা সম্পূর্ণভাবে আপনি চেঞ্জ পাইতেছেন, নতুন দেওয়া হবে। এই 3 ধরনের সমস্যা যদি হয় ওয়ালটন নতুন। আর আমাদের শোরুমে একটা প্লাস পয়েন্ট দিয়েছে, আমরা এখানে 2টা স্টাফ রাখছি। হ্যাঁ, আপনি টেকনিক্যাল স্টাফ। হ্যাঁ, ফ্রিজটা আপনার কোনো সমস্যা দেখা দিলে আমরা ওই স্টাফটা পাঠাবো আপনার বাসায় হোম সার্ভিসের জন্য। যদি ওরা পারে আপনাকে সার্ভিস দিবে, আর যদি ওরা সম্ভব না হয় তাহলে কোম্পানি থেকে 72 ঘন্টার জন্য আপনাকে ফ্রিজটা আপনি সার্ভিস করে দিবে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কি? আল রাফি ইলেকট্রনিক্স, 29 নম্বর বাইনানগর, 2 তলা, সুত্তাপুর, ঢাকা। ওকে, সো গাইস এই ঠিকানায় আপনারা যোগাযোগ করলে অবশ্যই যেই প্রাইসটা বলা আছে এই প্রাইসে পাবেন। আর যদি ঢাকা সিটির মধ্যে কেউ থাকেন, ফ্রিজ ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে যেই প্রাইসটা দেওয়া আছে ওই প্রাইসেই ডেলিভারিটা ফ্রি দেওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। থ্যাংক ইউ, থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।